হাই বন্ধুরা, আমি রোহিত হালদার আবার চলে এসেছি অনেক দিন পর। আফটার লং টাইম অনেক দিন পরেই হচ্ছে। তো লাস্ট আমার ভিডিও ছিল একটা আনবক্সিং করেছিলাম অল ইন ওয়ান পিসি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে ল্যাপটপ কী করে স্পিড আপ করা যাবে। তো যারা ল্যাপটপ ইউজার আছে তারা আশা করছি বুঝতে পারছেন যে কী করে কতটা ল্যাপটপ স্লো হচ্ছে। যেভাবে আপডেট দিচ্ছে উইন্ডোজ, নতুন ফিচার্স এসেছে উইন্ডোজ 11-এর, তো ল্যাপটপ প্রচুর স্লো হয়ে যাচ্ছে, আপনাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। তো অল্প খরচের মধ্যে কি করে আপনারা ল্যাপটপটা স্পিড আপ করবেন, তো আমি সেটাই দেখাবো আজকে। ল্যাপটপের মধ্যে কী কী জিনিস নতুন করে আবার অ্যাড করলে আপনার ল্যাপটপটা আরও ফাস্ট হবে। তো বেশি সময় নষ্ট না করে আমি ভিডিওটা শুরু করছি। আজকে আমি স্পিড আপ করতে চলেছি এই এইচপি ল্যাপটপটা, যেটা i5 7 জেনারেশন আছে, তবুও প্রচুর স্লো। 4GB র্যাম আছে। তো এই জাস্ট আমি আপডেট করবো হচ্ছে হার্ড ডিস্কটা খুলে এসএসডিটা ইনস্টল করব আর র্যামটাকে স্পিড আপ করব। তো র্যামটা আর এসএসডি লাগাতে কি করতে হবে তো চলুন দেখা যাক। তো ল্যাপটপটা আমি খুলে নেব। তো বেশি সময় লাগবে বলে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমি প্রথমে এখান থেকে স্ক্রুগুলো সরিয়ে নিয়েছি। এখান থেকে সি ড্রাইভারটা আমি বের করে নেব, এটা রেখে দেবো কোথাও। এই ল্যাপটপটার মডেল হচ্ছে HP 316NGW। তো খুব কেয়ারফুলভাবেই এর কেসিংটা আমাদেরকে খুলে নিতে হবে। এটা খুব সাবধানভাবে আমাদেরকে খুলতে হবে, কারণ এটা খুলতে গিয়ে অনেক সময় ভেঙে যায়। তো এটা এখন খুলে সাইডে রেখে দেবো। তো আমরা জাস্ট আপগ্রেড করবো হচ্ছে হার্ড ডিস্কটা খুলে নিয়ে র্যামটাকে বাড়িয়ে দেবো। এখানে অলরেডি একটা র্যাম লাগানো আছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্লট আছে র্যামের, আর এটা হচ্ছে হার্ড ডিস্ক। তো এই হার্ড ডিস্কটা আমি খুলে নেবো। তো খুব সাবধানে এবং আস্তে আস্তে হার্ড ডিস্কটা আমি খুলে নেবো। হার্ড ডিস্কটা খুলে জাস্ট রেখে দেবো। তো আশা করছি ল্যাপটপের এটা বুঝতে পারছেন আপনারা টোটালটাই। এটা র্যামটা আমি লাগিয়ে দেবো। এটা হিটসিঙ্ক, প্রসেসর। তো ল্যাপটপের মধ্যে জাস্ট এগুলোই থাকে। তো আমি লাগিয়ে দেবো হচ্ছে একটা এসএসডি। তো আমি এখন এই এসএসডিটা এটার মধ্যে ইনস্টল করে দেবো। খুব একটা ইজিভাবে, কিন্তু খুব হালকা হাতে এটা লাগাতে হবে। দেন এসএসডিটা আমি ইনস্টল করে নিয়েছি। আর এটা হচ্ছে ল্যাপটপ র্যাম। এই র্যামটাও আমি এখানে লাগিয়ে নেব। তো র্যামটা আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি। র্যামটা জাস্ট এখানে আমি লাগিয়ে দেবো। তাতে কি হবে, 4GB র্যাম ছিল সেটা ওর 8GB র্যাম হয়ে যাবে। আর আমি এখানে এসএসডিটা ইনস্টল করলাম হচ্ছে 128GB। তো ল্যাপটপ যদি আপনাদের স্লো চলে তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা ইনস্টল করে দিতে পারবো। ঘোষ টেকনোলজিতে সব রকম সার্ভিসিং করা হয়, যেমন ল্যাপটপ, কম্পিউটার, প্রিন্টার্স। তো অসুবিধা হবে না আপনাদের। তো আমি র্যামটা এখানে লাগিয়ে নিয়েছি। তো এরপর আমার নেক্সট কাজ হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। পুরো স্ক্রুগুলো মারবো না, তার কারণ হচ্ছে র্যাম লাগালে অনেক সময় ডিসপ্লে নাও আসতে পারে। ল্যাপটপের কি হয়, ভোল্টেজ ম্যাচ করানোর ব্যাপার থাকে। তো আমি এখন স্ক্রুগুলো মারবো না, জাস্ট এটা হালকা করে লাগিয়ে নেবো। তার কারণটা হচ্ছে যদি আবার আমাকে খুলতে হয়। ব্যাটারিটা আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। ব্যাটারিটা ইনস্টল হয়ে গেছে। জাস্ট এটাকে ওপেন করব। এই অবস্থাতে খুব কেয়ারফুলভাবে ল্যাপটপ ওপেন করতে হয়। তো ল্যাপটপটা ওপেন হয়ে গেছে, তার মানে আমার র্যামও ঠিকঠাক সাপোর্ট করছে, এসএসডিটাও ঠিকঠাক সাপোর্ট করছে। তো এখন আমার নেক্সট কাজ হচ্ছে আমি এখানে উইন্ডোজটা দেবো। তো উইন্ডোজটা দেওয়া হয়তো অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা বলে রাখি, ঘোষ টেকনোলজিতে এরকম এই সার্ভিস রিলেটেড, কম্পিউটার রিলেটেড, ল্যাপটপ, প্রিন্টার রিলেটেড ভিডিও আমরা দিতেই থাকি। আপনারা যদি কোনো স্পেয়ার পার্টস আপনাদের কাছে নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ঘোষ টেকনোলজি, মুর্শিদাবাদ, বহরমপুর। আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা দাবিয়ে দেন। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি কোনো রকম কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। থ্যাংক ইউ গাইস, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।